নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। ঘন্টর জন্য একটা চাল কুমড়ো সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি ইলিশ মাছের মাথা। এবার এই মাছের মাথাগুলোতে নুন আর হলুদ মেখে নেব। কোয়াটার চামচ পরিমাণে দিচ্ছি নুন, কোয়াটার চামচ পরিমাণ দিচ্ছি হলুদ। এবার নুন আর হলুদটা মাছের মাথার সাথে মেখে নেব। নুন আর হলুদটা মাছের মাথার সাথে মেখে নিয়েছি। কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার মাছের মাথাগুলো একটা পাত্রে তুলে নেব। এবার এই একই কড়াই দিয়ে দিচ্ছি 2টো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে, শুকনো লঙ্কা আর কালো জিরেটা লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, আর 2 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি সর্ষের তেল। কাঁচা লঙ্কাটা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিলাম। এবার 1 চামচ পরিমাণ দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে মিনিটখানেক কষিয়ে নিয়েছি। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, আর খুব সামান্য পরিমাণে দিচ্ছি জল। সমস্ত মশলার সাথে মাছের মাথাটা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। চাল কুমড়োটা দিয়ে সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করব কিছুক্ষণ। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে চাল কুমড়োটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, নুনটা দিয়ে নাড়াচাড়া করে চাল কুমড়োর সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে চাল কুমড়োতে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, অথচ দেখুন চাল কুমড়ো থেকে কত জল বেরিয়েছে। এবার ঢাকা চাপা না দিয়ে চাল কুমড়ো থেকে বেরোনো সমস্ত জলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব।
চাল কুমড়োটা মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে মিনিট 5-6 রান্না করে নিয়েছি। চাল কুমড়ো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর চাল কুমড়ো থেকে বেরোনো সমস্ত জলটাও শুকিয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।